এই টিয়া পাখিটি মা হতে চলেছিল, তাই সে ডিম পাড়ার জন্য উপযুক্ত জায়গা খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো নিরাপদ জায়গা পাচ্ছিল না। অসহায় টিয়া মন খারাপ করে অবশেষে মরুভূমিতে একটি ছোট বাসা বানিয়ে সেখানে ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো ফুটে ছোট ছোট ছানারা জন্ম নেয়। ছানাগুলো তাদের মায়ের কাছে পানি চায়, কিন্তু টিয়ার কাছে কোনো পানি ছিল না। তাই টিয়া ছানাদের জন্য পানি আনতে উড়ে যায়। ঠিক তখনই হঠাৎ এক ভয়ঙ্কর ঈগল পাখি টিয়ার উপর আক্রমণ করে। ওদিকে তৃষ্ণায় কাতর ছানাগুলো তাদের মাকে খুঁজতে থাকে। অবশেষে তারা তাদের মাকে মৃত অবস্থায় খুঁজে পায়। মাকে মৃত দেখে ছানাগুলো কেঁদে ওঠে, কিন্তু এখন পর্যন্ত কেউই এই ছানাগুলোর জন্য একটি লাইক বা সাবস্ক্রাইবও করেনি।